রোজকার দিনের মতো আজকেও আমি বানাবো লেবু মাখা। তো দেখো, তার জন্য আমি গাছ থেকে দুটো লেবু পেড়ে নিয়েছি, আর এখন লেবুগুলোকে কেটে নেব পাতলা পাতলা করে। আমার মতো এরকম কে কে মাখা খেতে পছন্দ করো প্লিজ কমেন্টে বলো। আর এখানে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার লেবু কাটা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব লবণ, তারপর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, চিনি আর তেঁতুলের গাছ দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। এরপর আমি কি মাখা ভিডিও করব প্লিজ তোমরা আমাকে কমেন্টও বলো। আর আমি লেবু মাখাটা খেয়ে দেখলাম, সত্যি ভালো খেতে হয়েছিল। আমি জানতাম না লেবু মাখা এত ভালো খেতে হয়। আর এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করেছি, চাইলে তোমরাও ট্রাই করতে পারো, খারাপ লাগবে না, খুব ভালো লাগবে। বাই, দেখাবে পরবর্তী কোনো